বন্ধুরা, জয়ার কালারফুল রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে আরও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকের রেসিপি চিকেন মোমো। তো চলুন দেখে নিই চিকেন মোমোটা আমরা কিভাবে বানাবো। তো চিকেন কিমা আমি প্রথমে নিয়ে নিয়েছি 250 গ্রাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছিলাম। দিয়ে দিলাম ধনেপাতা কুচি। দিয়ে দিলাম ভিনিগার 1 চামচ পরিমাণে। দিয়ে দিলাম সয়া সস 1.5 চামচ পরিমাণে, লবণ 1 চামচ পরিমাণে, গোলমরিচ গুঁড়ো 1 চামচ পরিমাণে দিয়ে দিলাম। তো এবার সবগুলো উপকরণ আমি একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। তো গ্যাস ওভেনের মধ্যে একটা কড়াই বসিয়ে নিয়েছি। দিয়ে দিলাম সাদা তেল 1.5 চামচ পরিমাণে। কিমা দিয়ে দিলাম 1 চামচ পরিমাণে। দিয়ে দিলাম আদা বাটা 1 চামচ পরিমাণে। তো আদা রসুনের কাঁচা গন্ধটা যাতে না হয় তাই জন্য আমি আদা রসুনটা একটু ভেজে নিচ্ছি। মেখে রাখা চিকেনগুলো দিয়ে দিলাম। তো এবার একটু হালকা করে একটু কষিয়ে নেব। দেড় থেকে 2 মিনিট মতো আমি কষিয়ে নেব। তো এবারে আমি নামিয়ে নেব। তো এখানে আমি ময়দা নিয়ে নিয়েছি 300 গ্রাম। দিয়ে দিলাম লবণ 1/2 চামচ পরিমাণে। সাদা তেল দিয়ে দিলাম 1 চামচ পরিমাণে। ময়দাটা ভালো করে মেখে নেব। এবারে অল্প অল্প করে জল দিয়ে ময়দাটা আমি ভালো করে মেখে নেব। তো ময়দাটা আমার মাখা হয়ে গিয়েছে দেখুন। এবার আমি 30 মিনিটের জন্য রেস্টে রেখে দেব ঢাকনা দিয়ে ঢেকে। তো 30 মিনিট পরে ঢাকনাটা খুলে নিয়ে ময়দাটা আরও একটু মেখে নিচ্ছি। এবার আমি ছোট ছোট করে লেচি কেটে নেব। তো দেখুন আমার সবগুলো লেচি কাটা হয়ে গিয়েছে। এবার একটা রুটি বেলেন চাকি নিয়ে নিয়েছি। এবারে আমি ছোট ছোট লুচির মতো করে বেলে নেব। এবারে আমি এর মধ্যে 1 চামচ পরিমাণে পুর দিয়ে দিলাম। এইভাবে কুচি দিয়ে দিয়ে মোমোটা আমি বানিয়ে নেব। দেখুন মোমোটা আমার বানানো হয়ে গিয়েছে। একইভাবে আমি বাকি মোমোগুলো বানিয়ে নেব। তো দেখুন একটা গামলার মধ্যে আমি নর্মাল জল নিয়ে গ্যাস ওভেনের মধ্যে বসিয়ে দিয়েছি। তো জলটা ফুটছে। তো দেখুন একটা ছিদ্রযুক্ত থালা নিয়ে নিয়েছি। এই থালার মধ্যে আমি সাদা তেল ব্রাশ করে নেব। তো এবারে মোমোগুলো আমি একে একে সাজিয়ে নেব এই থালার মধ্যে। এবার এই মোমোর থালাটা আমি ফুটন্ত জলের গামলার মুখে আমি বসিয়ে নিয়েছি। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম 15 মিনিটের জন্য। তো দেখুন মোমোটা আমার রেডি হয়ে গিয়েছে। নামিয়ে নেব। এই মোমোগুলো আপনারা চিকেন স্যুপ বা টমেটো সস দিয়েও খেতে পারেন, দারুণ লাগবে।
বন্ধুরা, আমার এই রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকেরকার মতো আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি।